হ্যালো ফ্রেন্ডস, আমাদের ঘরে যে সিলিং ফ্যানগুলো থাকে এগুলো অনেক সময় কানেকশন নষ্ট হয়ে যায়, উদূরে গাড়ি দেয়, অনেক সময় ক্যাপাসিটার নষ্ট হয়ে যায়। একটি ক্যাপাসিটার নষ্ট হলে আপনি একটি মেকানিকের কাছে নিলে মেকানিকের 200-300 টাকা আপনাকে বিল দিতে হবে একটি কানেকশন করে দিলে। আপনি ইচ্ছে করলে এই কানেকশনটা আপনি ঘরে বসে করতে পারেন। আমি দেখাচ্ছি কীভাবে এটা করবেন। দেখুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আপনার প্রত্যেকটা সিলিং ফ্যানের 4টি কানেকশন থাকে, কোনো সিলিং ফ্যানের 3টিও থাকে, 2টি কমন করে ভিতর থেকে বাইর করা হয়। এখানে দেখুন 4টা কানেকশন আছে, 2টা লাল আর 2টা সবুজ তার। আমি একটি লাল একটি সবুজ তারকে একসাথে জয়েন করলাম। এই দেখুন, একটি লাল একটি সবুজ জয়েন করে এটাকে একটি কানেকশন আমি উঠাবো ডাইরেক্ট কানেকশন কারেন্টের জন্য। আর 2টা কানেকশন আছে, দেখুন এখানে একটা সবুজ একটা লাল। এই দুটো হলো এই ক্যাপাসিটারটা আছে, এই ক্যাপাসিটারটার ভিতরে আমি এই 2টা কানেকশন করব। এটা 2.5 ক্যাপাসিটার, আপনারা 3.5ও লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। ক্যাপাসিটারের কানেকশনগুলো লাগানোর সময় আপনারা যে কোনো একটা কানেকশনে যে কোনো একটা তার লাগাবেন। এখানে কোনো উল্টা ফাল্টা কোনো সিস্টেম নাই, যেমনি মনে করে এমনি লাগাবেন, কোনো সমস্যা হলে আমি দেই। তারপরে এখানে একটু রাং দিয়ে জ্বালাই করে দিবেন। জ্বালাই করার কারণ হলে যদি আপনার কাছে ভালো রাং না থাকে বা তাতাল যদি না থাকে, আপনি সেক্ষেত্রে এইখানে আপনি ভালো করে ট্যাপ দিয়ে বা ভালো করে জয়েন করে প্লাস দিয়ে মুছে দিতে পারেন, কোনো সমস্যা নেই, চলবে। আমি জ্বালাই করে দিচ্ছি, যখন লুজ কানেকশন না মারে, লুজ কানেকশন মারলে অনেক সময় এখানে আগুন ধরে যায়। 2টার ভিতরে 2টা কানেকশন একদম জ্বালাই করে দিচ্ছি। এখানে সুন্দর করে 2টা কানেকশন জ্বালাই করে দিবেন। এই দেখুন, আমি 2টা জ্বালাই করে দিছি। এখন আপনি 3.6 বা 2.9 2টা তার নেবেন। 2টা তার নেওয়ার পর একটি তার আপনি এভাবে তার খুলে নেবেন। খুলে নেওয়ার পর একটু বেশি করে খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনার যে 2টা কানেকশন করেছেন, একটা লাল একটা সবুজ, এটাকে কমন, এটা ডাইরেক্ট আমরা কারেন্টের লাইনে যে লাগাবো ওই নেগেটিভ পজিটিভ, এটা পজিটিভ কানেকশন, ডাইরেক্ট আপনি এখানে ট্যাপ দিয়ে এখানে ডাইরেক্ট কানেকশন দিয়ে দিবেন। একটু ট্যাপ মারে নেবেন ভালো করে ট্যাপ মারে না নিলে আপনার এটা শর্ট হয়ে যেতে পারে। এভাবে ট্যাপ দিয়ে মোছড়াইয়া সুন্দর করে এটাকে ভালো করে মোছড়াইয়া নেবেন। বডির সাথে যদি আপনার এই কানেকশন শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফ্যান শর্ট হয়ে যাবে, ফ্যান নষ্ট হয়ে যাবে। এখন আপনার কারেন্টের আর একটি কানেকশন বাকি। একটি কানেকশন আমরা যে ক্যাপাসিটারের 2টা কানেকশন আছে, ওই 2টা কানেকশন থেকে একটি কানেকশন নিয়ে নেব। হালকা একটু তার এখান থেকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনি ক্যাপাসিটারের যে কোনো একটি কানেকশানে আপনি এই তারটি সংযোগ করবেন। যদি দেখেন যে আপনার ফ্যানটি উল্টা ঘুরে, তাহলে এই কানেকশানটা ক্যাপাসিটারের যে কানেকশানটা আমি এখানে লাগাচ্ছি, এই কানেকশানটা ওই কানেকশানে নিয়ে লাগিয়ে দেবেন, আপনার ফ্যানটা বাপটা ঘুরবে। এখন আমি তো জানি কনফার্ম এখানে লালটার ভিতরে লাগাইলে আমার ফ্যানটা বাপটা ঘুরবে, এই কারণে আমি এখানে লাগাই দিচ্ছি। আপনারা যদি উল্টা ঘুরে তাহলে তারটি ঘুরাই দেবেন, শুধু ক্যাপাসিটার তারটি ঘুরাবেন। যে কারেন্টের তারটি লাগাইছেন এই তারটি ঘুরাবেন। ওই ক্যাপাসিটার যে ফ্যান থেকে ভিতরে যে তারগুলো আসছে ক্যাপাসিটারের মধ্যে লাগছে এগুলো ঘুরাবেন না। এখন টেস্ট করে আমরা দেখাবো যে ফ্যানটা ঘুরে কিনা। এই যে দেখুন, আমি ফ্যানটা সিরিজ লাইনে 100 ওয়াটে ঘুরাচ্ছি, ফ্যানটা ঘুরে। ধন্যবাদ।